हेलो फ्रेंड्स, ए भिडियो देखिए अष्टम श्रेणीर षष्ठ अध्याय वर्ग वर्गमूल और घन घनमूल अनुशीलनी छी एट देखा आम पूर्ण वर्ग संख्यार वर्गमूल निर्णय प्रणाली देखा। प्रथम से दुईट उपाय वर्गमूल निर्णय कर गोटे उत्पादक निर्णय माध्यम आउ गोटे भागक्रिया माध्यम अन्न्य जिनस देखा। प्रथम देखा गोटे पूर्ण वर्ग संख्यार वर्गमूल मान कौन। देखो आमे जानिचु दुई रो स्क्वायर इज इक्वल टू चार, अर्थात आमे एठी कोई परिबा चार रो वर्गमूल दुई। ठीक अच्छे, माने देखो ए रो स्क्वायर जदि बी हला ताहले बी रो वर्गमूल ए, ए रो वर्ग बी, बी रो वर्गमूल ए। एठी देखो दुई रो वर्ग चार किंतु चार रो वर्गमूल दुई, अर्थात आमे जदि कहिबा षोल वर्गमूल केते ना आमे क्यों संख्या को वर्ग कले षोल आसुची। आमे जानिचु चार को वर्ग कले षोल आसुची, तेणु एक क्षेत्र रे आमे कहिबा षोल वर्गमूल चार। ठीक अच्छे, वर्ग वर्गमूल ओलटा जिनस हेले आमे एठी छोट छोट संख्यार वर्गमूल निर्णय करिबाटा जानिचु। एबे देखिबा बड़ बड़ संख्या जेहेतु आमे एठी षोल कार वर्ग से जानचु, तेणु ये आम डायरेक्ट लिखिदेल चार, कि बड़ बड़ संख्यार आम वर्गमूल किभली काढ़ देखो से दुईट उपाय अच्छी। प्रथम देखिए उत्पादक निर्णय माध्यम ये आम दुईट संख्या देख 144 और 324 ए दुईट संख्यार आम वर्गमूल निर्णय करवा से पुणी उत्पादक निर्णय माध्यम। ठीक अच्छे, प्रथम देखा 144, 144 को आम वर्गमूल काढ़ा से किभली काढ़ा एकटा को आम उत्पादक 144 उत्पादक गुड़िक प्रथम निर्णय करवा। देखा एटा को उत्पादक किभली निर्णय करवा, प्रथम आरंभ करवा दुई रु आरंभ करवा, दुई रे जदि ये भाग होना तीन को जीवा, तीन रु चार को जीवा, चार को तीन रु पांच को जीवा, एमती जीवा। देख दुई रे जेहेतु एटा भाग हो पारुची तेणु दुई मुरे मु भाग करी दुई दुई सतना चौद दुई दुणे चार सेमती या आउथरे दुई रे विभाजित हो पारुची तेणु दुई रे नेबी दुई दुई तीरिक छह गोटे एक बड़का रहा बार है दुई छक बार आउ थे मु दुई रे एटा को भाग कर पारि दुई रे केते हबो दुई एक दुई एक बड़का रहा एठी रहा षोल हेले दुई अष्टा षोल एटा पुणी आउ थे दुई रे विभाजित हो पार दुई रे विभाजित कले केते दुई नुआ अठर एटा पुणी आउ थे विभाजित दुई रे हो पार ना एटा को तीन करवा तीन तेरिक नह, अर्थात आम पाइल कौन 144 उत्पादक गुड़िक एति पाइल 144 उत्पादक गुड़िक कौन कौन पाइल दुई के एक दुई तीन चार दुई तीन केतटा तीन दीटा एति हूँ आर उत्पादक गुड़िक आम निर्णय कलु। बर्तमान आर वर्गमूल जदि काढ़ा ताहले आम एटा को लिखा एभली। ठीक अच्छे, एटा हूँ वर्गमूल चिन्ह 144 वर्गमूल मान के आसो आम एटा को जोड़ी जोड़ी करवा गोटे प्रकार संख्या को आम जोड़ी जोड़ी करवा दुई दुईटा अच्छी से गोटे ना यू दुईटा अच्छी गोटे ना यहाँ तीन दुईटा अच्छी गोटे ना देख दुईट दुई रु आम गोटे दुई ना यू दुईट दुई रु आम गोटे दुई ना सेमती तीन टा दुईट तीन रु गोटे तीन ना प्रथम हल हल करदे से गोटे गोटे ना देखा जमीती हेले एठी केते आसिबो ना दुई दुणे चार तीरिक बार केते आसला बार, अर्थात 144 रो आमे वर्गमूल जदि काढ़ा केते आसिबो बार आसिबो बा आमे कहि परिबा बार को आमे जदि स्क्वायर कले 144 आसिबो। ठीक अछि, एई भले भाबरे आमे गोटे संख्यार वर्गमूल निर्णय करिबा उत्पादक निर्णय माध्यम। देखो आउ गोटे एग्जांपल नै जिबा 324 को नै जिबा आउ टिके बुझी हे जिबो। देखो 324 रो आम उत्पादक निर्णय करवा, प्रथम देखा दुई रे विभाजित हो ना दुई रे विभाजित हो कहीं एकक स्थान चार अच्छी तेणु मु दुई रे आर भाग कली के दुई एक दुई एक बड़का रहा एक को ये दुई आगे लिखले बार आसला दुई छक बार तापर चार दुई दुणे चार एटा पुणी दुई रे विभाजित हो कहीं एकक स्थान दुई अच्छे दुई रे विभाजित कले के षोल को आठ आसला दुई एक बर्तमान एटा दुई रे विभाजित
हेबो नाही काहेकि ना एकक स्थानरे एक अछि तीन रे विभाजित हेबो कि देखिबा तीन रे विभाजित पय सूत्र कोन अंक मानकु जोग कर देबा सेटा जदि तीन रे विभाजित ताहेले तीन रे विभाजित हेई परिबो देखो 8 1 9 आसला 9 टा तीन द्वारा विभाज्य तेनु एटा तीन द्वारा विभाज्य हबो तीन रे आमे जदि काढिबा केते हबो तीन दुने 6 एठ रहला 2 एठ रहला 1 21 आसला 3 7 21 एटा को पुणी आमे तीन द्वारा विभाज्य करि परिबा देखो 3 3 करले के 3 9 27 तापर 3 3 की 9 એટલે કેતા આસલા 324 માને કેતા આસલા 2 2 ટી 3 કેતરા 4 ટી 4 ટી 3 આમે કોણ કરીબા યા પરે ના જોદે આમે યારો વર્ગમૂળ કાઢીબા 324 રો વર્ગમૂળ કાઢીબા તાહેલે 2 ટી રૂ दु हळ हळ करिबा दुइट रु गोटे लेखाय नेबा दुइट दुइ रु आमे गोटे दुइ नेले ए दुइट तीन रु गोटे तीन नेले ए दुइट तीन रु गोटे तीन नेले केता आसीबो 2 3 कि 6 6 3 कि 18 अर्थात आमे पाइले 324 रो वर्गमूल आसीला 18 ठीक अछि एमिति आमे काढी परिबा गोटे पूर्ण वर्ग संख्या रो वर्गमूल उत्पादक निर्णय माध्यम रे आ गोटे प्रणाली अछि वर्गमूल निर्णय रो सेटा अछि हमर भाग क्रिया माध्यम रे आमे किभलि निर्णय करबा आसो देखिबा देखो एठी मु दुइटी संख्या नेली सेमानकर वर्गमूल निर्णय करबी भाग क्रिया माध्यम रे देखिबा भाग क्रिया माध्यम रे आमे गोटे संख्या रो वर्गमूल किभलि निर्णय करबा प्रथम नेबा मु 224 को वर्गमूल निर्णय करबी भाग क्रिया माध्यम रे एटा को मु केमिति करबी एटा को आमे एमिति लेखिबा एटा को आमे एपोलिया लेखिबा ठीक अछि देखो एठी कोन करिबा आमे लेफ्ट साइड रु दुई दुईटी संख्या को फलो करिबा देखो 24 कोटे फलो हला 3 पाखरे जेहेतु आउ संख्या नै 3 को केवल आमे रखि देबा किंबा एठी दरकार बोले एठी शून्य पकेई परिबा नोर पकेले 3 मते खाली रखि परिबा ठीक अछि वर्तमान इयार रु हमरो दुई दुई फलो कले प्रथमे तापर देखिबा प्रथम फलो बा प्रथम गोटे जदि रहला से गोटे को मते देखिबा एटा कार वर्ग जेहेतु 3 कोन संख्या रो वर्ग नै तापर देखो 3 ठारु सानो को संख्या गुटे पूर्ण वर्ग संख्या हबो जेमिते आमे भाग कला बळे एही संख्या किंबा 8 ठारु छोटो संख्या देखुतुरु सेमिते एक देखिबा 3 गुटे पूर्ण वर्ग संख्या जेहेतु नै 3 ठारु छोटो को संख्या गुटे पूर्ण वर्ग संख्या सेटा आमे देखिबा 3 ठारु छोटो माने 1 ही पूर्ण वर्ग संख्या तेनु आमे लिखिबारे 1 1 1 ठीक अछि तापर फेडिबा फेडले केता आइला ना 3 रु 1 गले 2 आसिला तापर आमे कोन करिबा भाग क्रिया रे एठी गोटे गोटे संख्या उलौथुलु एठी कोन करिबा 2 2 टी संख्या उलेबा देख केता आइला 24 24 टोटल 24 आमे उलै देबा ठीक अछि एठी आमे एमिति गार टाणिबा तापर कोन लिखिबा एठी हमर केते आछि 1 ना 1 को एठी डबल लिखि देबा 1 रो 2 गुण माने 2 लिखिलु एठी जते अछि तार डबल लेखिबा वर्तमान आमे कोन करिबा ना एठी आमे एम भली गुडे संख्या पकेबा एवं एठी मते सेही संख्या पकेबा एठी जो संख्या पकेबा एठी से संख्या पकेबा आ ए संख्या ओ ए टोटल संख्या को गुणिले ए संख्या अस्तु कि 8 रु छोटो अस्तु देखो आमे एठी कोन पकेले आसीबो 224 आसीबो एठी आमे टिके ट्रिक व्यवहार करिबा एठी हमकु 4 दरकार तेनु आमे एठी केते पकेले 4 आसो एठी गुटे ट्रिक आमे व्यवहार करिबा कोन ना आमे 1 रु 10 जदि देखिबा वर्ग गुडी को कार एकक स्थान रे 4 अछि देखो 2 रो स्क्वायर केते 4 एठी एकक स्थान रे 4 आसिला किबा नेक्स्ट जदि देखिबा 8 रो वर्ग रे 4 आसो 8 ना 64 8 रो स्क्वायर 64 तेनु एठी आमे व्यवहार करिया जेहेतु 2 पकेबा 4 पकेबा बोले 224 आसीबो नै तेनु जदि आमे 8 पकेबा देखो केते आसुची 8 ना 64 6 रहिला 8 दुने 16 6 22 एथरो हमरो भागशेष शून्य पळि आसिला एमिति हमरो भागशेष शून्य आसिला पर्यंत नेबा एले एठी हमरो वर्ग मूल केते आसिला 18 अर्थात एठी आमे कहि परिबा रूट ऑफ 324 जोड केते आसिला 18 बा 324 रो वर्गमूल काढले 18 आसिला एबळे हम करि परिबा आ गुटे एग्जांपल नै जिवि 1764 यार वर्गमूल काढिबे देखिबा कि भली आमे काढिबा देखिबा 1764 यार आमे वर्गमूल निर्णय करिबा ठीक अछि हेले एठी आमे कोन करिबा हळ हळ करिबा यार रु आमे हळ करि करि आसिबा ठीक अछि
বর্তমান দেখিবা 17 প্রথম অঙ্ক কেতা আসিলা 17 17 গোটে পূর্ণবর্গ সংখ্যা কি কিংবা 17 টার সান কি পূর্ণবর্গ সংখ্যা আছে দেখিবা 17 যেহেতু গোটে পূর্ণবর্গ সংখ্যা নহে তাঠার ছোট পূর্ণবর্গ সংখ্যা হল 16 16 কার বর্গ না 4 এর বর্গ তেণু এইটি আমি লিখিবা 4 চৌকু 4 চৌকু আসিলা 16 ফেললে কেতা আসিলা 1 বর্তমান আমি কোন করিবা এ দুইটি যাকু উলে দেবা কেতে 64 টোটাল উলে দেবা ঠিক আছে এইটি আমি কেতে লিখিবা 64 আমি উলে দেলে আসিলা 164 এইটি আমি কেতে লিখিবা 4 এর 2 গুণ মানে 8 লিখিবা ঠিক আছে বর্তমান এইটি যে সংখ্যা পকাইবা এইটি সেই সংখ্যা পকাইবা এবং এই গোটিয়ে সংখ্যা এবং এ দুইটি যাক অঙ্ক থিবা সংখ্যা কু গুণিলে 164 আসিবার আছে পুনি দেখো এইটি কেতে আসলে একক স্থান র যেহেতু 4 আছে এইটি হয় তো 2 র 2 পকাইলে হবো কিংবা 8 পকাইলে হবো বর্তমান প্রথমে দেখিবা 2 পকাইবা চেষ্টা করিবা 2 এইটি যদি 2 পকাইলে এইটি মধ্যে 2 পকাইবা পড়িব এইটি যাহা পকাইবা এইটি তাহা পকাইবা তারপরে কোন করিবা এ কেবল এক এই গোটিয়ে 2 টাকু এ টোটাল 82 তারে গুণিবাকু পড়িব দেখো 2 দুনে 4 2 অষ্টনা 16 পড়ে আসিলা 0 এটি কেতে আসিলা বর্গমূল 42 রুট 1764 মানে কেতে আসিলা 82 ঠিক আছে এইভাবে আমরা আমি ভাগ ক্রিয়া দ্বারা গোটে পূর্ণ সংখ্যার বর্গমূল নির্ণয় করি পারিবা দুই প্রকার আমি প্রণালী জানলু বর্গমূল নির্ণয়ের গোটে হল উৎপাদক নির্ণয় মাধ্যমে আউ গোটে হল ভাগ ক্রিয়া মাধ্যমে আমি কিভাবে নির্ণয় করিবা গোটে সংখ্যার বর্গমূল ঠিক আছে নেক্সট দেখিবা এবে ভগ্নাংশর বর্গমূল কিভাবে নির্ণয় করিবা দেখো এটি দুইটি ভগ্নাংশ ভগ্ন সংখ্যা অছি এমানকর বর্গমূল আমি কিভাবে নির্ণয় করিবা সেটা দেখিবা প্রথমে দেখিবা 4 বাই 25 র বর্গমূল কিভাবে নির্ণয় করিবা অর্থাৎ কোন রুট ওভার 4 বাই 25 এটা কেতে আসিব এটা কেতে আসিব না যদি টোটাল সংখ্যার বর্গ বলে যাহা আমি কেবল লবর বর্গমূল কাটি দেবা আউ তলর হরর বর্গমূল কাটি দেবা তাহলে সেম মধ্য সেতে আসিব তেণু এটি রুট 4 মানে কেতে 4 র বর্গমূল কেতে না 2 এবং 25 র বর্গমূল কেতে 5 এটা কো লিখ পারিবা আমি 2 বাই 5 ঠিক আছে দেখো এইটি গোটে জিনিস লক্ষ্য করো আমি 2 কু 2 রে গুণলে কেতে আসছি 4 মাইনাস 2 কু আমি যদি মাইনাস 2 রে গুণিবা কেতে আসিব মাইনাস মাইনাস প্লাস 4 হি আসিব অর্থাৎ 2 কু 2 থর গুণলে 4 আসুছি মাইনাস 2 কু মাইনাস 2 রে গুণলে মধ্যে 4 আসুছি তেণু এই ক্ষেত্রে আমি বর্গমূল যদি আমি রুট 4 কাটিবা তাহলে এইটি আমি লিখি পারিবা প্লাস আর মাইনাস 2 লিখি পারিবা প্লাস হব কিংবা মাইনাস হব ঠিক আছে তেণু এটি লিখি পারিবা আমি 2 বাই 5 কু প্লাস আর মাইনাস 2 বাই 5 প্লাস অর মাইনাস প্লাস 2 বাই 5 কইলে হব মাইনাস 2 বাই 5 কইলে হব দুইটি বর্গমূল আসিব ঠিক আছে এমিতি আমি দেখিবা এই আর বর্গমূল নির্ণয় করিবা কেতে 7 পূর্ণ 9 বাই 16 7 পূর্ণ 9 বাই 16 র বর্গমূল কি বলে আনিবা প্রথমে এটা গোটে মিশ্র ভগ্নাংশ আছে আকু আমি কোন করিবা সাধারণ ভগ্নাংশে পরিণত করিবা এটা কেতে 16 কু 7 র গুণিবা 16 সপ্তনা 112 প্লাস 9 121 121 বাই 16 আসিব ঠিক আছে ইয়ার আমি বর্গমূল যদি কাড়িবা তাহলে কেতে আসিব প্লাস আর মাইনাস আসিব কাহিকি না কইতিলি কোন প্লাস দুইটি সংখ্যা কু গুণিলে যাহা আসছি মাইনাস গুণিলে মিশে তাহা আসছি কেতে আসিব প্লাস আর মাইনাস 121 বাই 16 121 কার বর্গ 11 র বর্গ আউ 16 হচ্ছে 4 র বর্গ এটি আমি কই পারিব প্লাস আর মাইনাস 11 বাই 16 ঠিক আছে এমিতি আমি গোটে সংখ্যা ভগ্ন সংখ্যার বর্গমূল আনি পারিবা ভগ্ন সংখ্যার বর্গমূল মানে কোন লবর বর্গমূল কাড়িবা এবং হরর বর্গমূল কাড়িবা এবং লবর বর্গমূল লবরে লিখিবা হরর বর্গমূল হররে লিখিবা ঠিক আছে এইটা হল আমার ভগ্নাংশর বর্গমূল নির্ণয় কিভাবে করিবা তারপরে আসলে দশমিক সংখ্যার বর্গমূল আমি কিভাবে নির্ণয় করিবা দেখিবা দেখো গোটে দশমিক সংখ্যার বর্গমূল কিভাবে নির্ণয় করিবা সেটা পাই দুইটি এক্সাম্পল নেউছি গোটে হল 0.16 ইয়ার প্রথমে বর্গমূল নির্ণয় করিবা দেখো 0.16 এইটাকু আমি ভগ্নাংশ আকার লিখি পারিবা কি নাই ভগ্নাংশ আকার লিখিলে কেতে আসিব 16 বাই 1 রে 2টা শূন্য যেহেতু দশমিক পরে দুইটি সংখ্যা আছে এটি আমি 1 রে 2টা শূন্য লিখি পারিবা এইটাকু আমি বর্গমূল যদি কাড়িবা ইয়াটা বর্গমূল কাশি কাড়িবা কেতে আসিব ইয়ার বর্গমূল কেতে 16 র বর্গমূল বাই
100 বর্গমূল 16 বর্গমূল আইলা 4 বাই 100 বর্গমূল আইলা 10 বা এটা কো লিখি পারিবা আমি 0.4 লিখি পারিবা যেহেতু তলে গটিয়ে 0 আছে 1 করে এটা দশমিকটা গটিয়ে সংখ্যা আড় আসিব 0.4 হেই পারিব কিংবা এটা কো আমি ডাইরেক্ট ভাগক্রিয়া মাধ্যমে মধ্যে বর্গমূল নির্ণয় করি পারিবা দেখিবা ভাগক্রিয়া মাধ্যমে 0.16 র বর্গমূল আমি নির্ণয় করি পারিবা কি নাই দেখো 0.16 ইয়াকো আমি ভাগক্রিয়া মাধ্যমে নির্ণয় করিবা দেখো ইয়ারু আমি 12 দবা দুই দুইটি সংখ্যাকু দুই দুইটি দেলু প্রথমে আসিলা 0 আমু 0 0 0 লিখি দেলি তারপরে আসিলা কেতে 16 উল্লেখব ঠিক আছে 16 এডি দশমিক পড়লা এডি আমার দশমিক পড়লা ঠিক আছে বর্তমান এইটি আমার কেতে উল্লিব 0 উল্লিলা বর্তমান 16 আসিবা পাই এটি আমি কেতে লিখিবা না দেখো এটি লিখিবা আমি যদি 4 লিখিবা এটি 4 লিখিবা 4 চৌকু 16 আসিলা ভাগশেষ 0 আসিলা দেখো এইটি ক্ষেত্রর মধ্যে আমার বর্গমূল কেতে আসিলা 0.4 এইটি মধ্যে 0.4 আমাকে যোটা সহজ লাগিব সে অনুসারে করিবা আউ গড়ে দেখো এটি গোটে সংখ্যা দিয়েছি ইয়ার বর্গমূল আমি নির্ণয় করিবা দেখো 0.053361 এটা কো আমি ভগ্নাংশ আকারে লিখিলে কেতে হবো 53361 বাই এক রে কেতে শূন্য হবো 1 2 3 4 5 6 6টা শূন্য হব ঠিক আছে এইটা কু আমি কেতে আসিব না এর যদি বর্গমূল আমি নির্ণয় করিবা ইয়ার বর্গমূল বাই ইয়ার বর্গমূল হব ইয়ার বর্গমূল আমি যদি নির্ণয় করিবা 231 আসিব বাই ইয়ার বর্গমূল কেতে আসিব যেহেতু 6টি শূন্য আছে বর্গমূল কাটলে 1 রে 3টি শূন্য হিজিব এতিকি আসিব ইয়ার বর্গমূল কিংবা আকু ভাগক্রিয়া মাধ্যমে কলে কিভাবে করা যাব দেখিবা 0.053361 দেখো ইয়াকো আমি কিভাবে নির্ণয় করিবা ভাগক্রিয়া মাধ্যমে দুই দুইটি আমি সংখ্যাকু আমি হল করিবা এটি তো গোটে রইলা দেখো 0 0 0 ভেলু 0 উল্লা কেতে 0 5 দশমিক কু দশমিক পড়লা তারপরে আমি এটি কেতে লিখিবা 5 আসিবার অছি তার অর্থ এটি তো 0 দুনে 2 পড়লে 0 পড়লা এ 2 দুনে 4 আসিব 5 র নিকটতম স্থান পূর্ণবর্গ সংখ্যা কত হচ্ছে 4 তেন এটি লিখি পারিয়া 2 দুনে 4 ফেললে 1 আসিলা তারপর এ দুইটি সংখ্যা উল্লা কেতে 33 উল্লা এটি আমি লিখিবা কেতে না 2 র 2 গুণ বা 4 লিখিবা 2 র 2 গুণ 4 এটি উল্লা এটি আমি গোটে সংখ্যা পকাইবা যাহা কি এইটি মধ্যে পকাইবা সে দুইটা গুণিলা বেলু এতিকি কিংবা 8 র ছোট আসিব দেখো মু এটি পকাই দেলি 3 এইটি মু পকাইলি 3 3 তিরকি 9 আও 3 চৌকু 12 এতিকি আসিলা তারপরে আমি ফেড়িবা দেখো এটি 13 র 9 গলে 4 আসিলা এটা তো 2 2 গলে 0 আসিলা 4 আসিলা বর্তমান এ দুইটি আমি উল্লেবা কেতে 61 নেক্সট জোড়িটা কো উল্লেবা কোন 33 এইটি উল্লেইতিলু এবে 61 উল্লেবা 461 এইটি আমি কেতে পকাইবা না 23 র 2 গুণ পকাইবা মানে 46 পকাইবা বর্তমান এইটি গুটে সংখ্যা পকাইবা যাহা কি এইটি মধ্যে পকাইবা এ দুইটা গুণলে 461 আসিব দেখো 400 এটি যদি মু 1 পকাইলি আও এইটি মধ্যে 1 পকাইলি তাহলে 1 কু 461 গুণলে আসিলা 461 ঠিক আছে কেতে আসিলা 0 বর্তমান এইটি মধ্যে আমি পাই পারলে কোন 0.231 পাইলে আর বর্গমূল ঠিক আছে এইভাবে ভাবে আমি গোটে সংখ্যার দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয় করি পারিবা ঠিক আছে আমার সরলা দশমিক সংখ্যার বর্গমূল কিভাবে নির্ণয় করিবা তারপরে হল আসন্ন বর্গমূল আমি কিভাবে নির্ণয় করিবা দেখো আমি জানিছু পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল কাটলে গোটে গুণন সংখ্যা আসিব পূর্ণবর্গ সংখ্যা মানে কোন 1 4 16 9 25 এগুড়িক গোটে গোটে পূর্ণবর্গ সংখ্যা তেণু এমানকর যদি আমি বর্গমূল কাটিবা 4 র বর্গমূল কাটিবা 2 আসিব 16 র বর্গমূল কাটলে 4 আসিব এমিতি গোটে গোটে গুণন সংখ্যা আসিব কিন্তু পূর্ণবর্গ হেইনথিবা গোটে সংখ্যার আমি যদি বর্গমূল কাটিবা তাহলে সেটি কেমিতে হব দেখিবা মনে করো এইটি আমি নেবা 2 2 গোটে পূর্ণবর্গ সংখ্যা নুহে ইয়ার আমি আনিবা বর্গমূল নির্ণয় করিবা সেটি আমার কোণ হচ্ছে দেখিবা দেখো 2 র আমি 2 কু লিখি পারি 0 2 দশমিক
শূন্য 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 আমি যেতটা মধ্যে শূন্য পকাই পারিবা। এইটি আমি কোন করিবা ছটি নেইছু দেখিবা কোন হচ্ছি। প্রথমে দেখিবা এক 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 ফিল্ডে কেতে আইলা এক, তারপরে কোন হব এটি আমি যেহেতু ইয়ারু দুই দুইটি লেখা হল করিছু জোড়ি করিছু, তেণু প্রথম এই জোড়ি উলিবা কেতে। তারপরে এইটি আমি দশমিক পকাইবা, এইটি আমি যে সংখ্যা পকাইবা এইটি আমি সেই সংখ্যা পকাইবা পড়িব। দেখো মু এটি লিখিলি চারি, কাহিঁকি না পাঁচ পকাইলে পঁচিশ ইন্টু পাঁচ বলে শহে পঁচিশ হয়ে যাব, তেণু চারি পকাইলি, চার চৌকু ষোল আসিলা, এক চার দুণে আট এক ন ছয়ানবে আসিলা। তারপরে দেখো এইটাকে ফেড়লে আসিলা চারি, নেক্সট যোড়িকু আমি তলে ওহ্লাইবা, তারপরে কেতে লা চারিশহ, ঠিক আছে। এইটি আমি কেতে চৌদ অছি আমি এটি আমি লিখিবা অঠেইশ লিখিবা, চার দুই গুণ কেতে অঠেইশ লিখিবা। এইটি আমি কেতে পকাইলে এইটি বর্তমান এইটি গোটে সংখ্যা পকাইবা যাকি এইটি মধ্যে পকাইবা, যেহেতু চারশ অছি যদি এক পকাইবা এটি কেতে হব দুইশ একাশি, দুই পকাইলে এটা আসব চারিশ ঠু অধিক হয়ে যাব। মু এটি পকাইলি এক, এটি পকাইলি এক, এক ইন্টু দুইশ একাশি, দুইশ একাশি আসিলা। ফেড়লে কেতে আসিলা ন এক এক শহে উনিশ আসিলা। বর্তমান এইটি আমি কেতে পকাইবা শহে একচাশ দুই গুণ পকাইবা, এটি কেতে অশি শহে একচাশ তার দুই গুণ পকাইবা দুইশহ বয়াশি আইলা, ঠিক আছে। এইটি আমার নেক্সট শূন্য যোড়িটি পকাইবা, এইটি আমি কেতে পকাইলে এতিকি আসব সেটা আমি দেখিবা। এটি যদি আমি পকাইলু চারি পকাইলু, এইটি মধ্যে চারি পকাইলু, এইটি মু চারিকু যদি এতিকি গড়িবি কেতে আসব এক এক দুই ন ছ। বর্তমান এইটাকে মু বিয়োগ কলে কেতে আসব দশ রু ছ গলে আইলা চারি শূন্য সাত, সাতশো চারি আসব। এমনি যদি আমি আহরি কিছু শূন্য পকাইবা, কিছু জোড়া শূন্য পকাইবা আউথরে শূন্য তলে ওলাইকি এইটাকে আমি কন্টিনিউ চালিব, এইটি কেবে হলে সরিব না। তেণু এই ক্ষেত্রে আমি কোণ করিবা তিনোটি দশমিক পরে তিনোটি সংখ্যাকে নেই আমি ছাড়ি দেবা, তিনোটি সংখ্যা যদি আমি কাড়িবার অছি তাহলে ছটি শূন্য দশমিক পরে পকাইবা। সে যদি কইথিব দুইটি দশমিক পরে দুইটি সংখ্যা পর্যন্ত আসন্ন বর্গমূল নির্ণয় কর তাহলে আমি চারোটি শূন্য পকাইবা, যদি তিনোটি কইছি আমি ছটি শূন্য পকাইবা, ঠিক আছে। এইভাবে ভাবে আমি গোটে অনপূর্ণবর্গ সংখ্যা বা পূর্ণবর্গ সংখ্যা হয়ে নথিব সেইভাবে সংখ্যার বর্গমূল নির্ণয় করিবা। এইভাবে ভাবে আমি আসন্ন বর্গমূল নির্ণয় করিপারিবা যদি গোটে অনপূর্ণবর্গ সংখ্যার, ঠিক আছে। এইটা লা আমার অনুশীলনী ছর সি পাই আবশ্যক বেসিক কনসেপ্ট। এইটি আমি কোণ কোণ ডিসকশন কলু, পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল নির্ণয় কলু, এটি দুই প্রকার প্রণালীতে উৎপাদক নির্ণয় প্রণালী আউ ভাগ ক্রিয়া দ্বারা, তারপরে ভগ্নাংশর বর্গমূল নির্ণয় কলু, দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয় কলু, আউ আসন্ন মান নির্ণয় কলু, ঠিক আছে। আশা করছি বুঝিপারিবে, ধন্যবাদ।